তো আজকে মুই আরও আসি গেলুম। তো তোমরা সবাই কেমন আছেন, সবাই এখানে কমেন্টে জানাবেন। আর হচ্ছে তোমার কি কত আজকে রান্না কি হবে না হবে, আজকে প্রথমেই কম না। আর তোমাকে আজকে মুই দেখান যে কেন করে রান্না করা খায়। আজকে মুই রান্না করে মোর একটা মানে সেকেন্ড ফেভারিট খাবার, এটা সেকেন্ড ফেভারিট খাবার। তোমাকে দেখান কি রান্না করাও, চলো তোমাকে দেখে লাগছো কিন্তু কম না যে কি রান্না করেন, তোমার সব কিছু দেখে লাগছো কি রান্না হবে তোমরা বুঝে নেবেন। সবার প্রথম দেখি দিচ্ছেন এই যে পাটার ঠ্যাং, আর পাটার ঠ্যাং এবার দিয়ে দিন প্রেশার কুকারত। চলি গেল প্রেশার কুকারত। প্রেশার কুকার হয়ে গেল লক। তো এবার ধরাম গ্যাস, গ্যাস গেল ধরি। প্রেশার কুকার বসে গেল, প্রেশার কুকার বসে দিছ, ওটা দিলুম পাটার ঠ্যাং সিদ্ধ। তো এরপরে কি করি লাগছ সব তোমাকে দেখা। বন্ধ হয় না কেন? তো দেখি ভালো লাগছে কেন করে চিকড়ি ধরছে, মানে মুই এখানে ওই বাইরে গেছিলাম, আসি দেখুন কি খালি চিকড়ি ধরছে। 3বার এমন হয়ে গেছে। তো বুনু আসি গেছে, এবার বুনু এবার কয়েকে এটা বলে খুলে দেওয়া হবে, মুই একলাই তো পাবি না। খোল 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 ফটাকছে খোল। ও ঠান্ডা হোক, নাহলে ফাটি যাবে নাকি ফিরে? আমারই নেই, কারণ এইটা বলে খুললে ইয়ে হয়ে যাবে, মানে মানে সেই তখন গরম ছিল না, মুই তো জানো না। আর তখন কইলে যে এটা নামাস না। তো এদিকে না আমরা ডাইরেক্ট চলে আসি লেগছি। এই দেখো এনে পিঁয়াজ কাটি লাগছে, আর এদিকে না চিকেনও আছে। তো কি আজকে হবে কিন্তু মুই কম না, কিন্তু আজকে দেখতে থাকো কি হবে রান্না, কি হবে আগে তো পাওয়া যাবে না। পিঁয়াজ কাটা হয়ে গেছে। তো এবারে চিকেন গিলে কি করবে? চিকেন গুলো এবার কিমা করা লাগবে, কইছি চিকেন গুলো মুখ কিমা করে। তো মাল এই চাকু টাকু সব রেডি, চলো দেখে লাগছো। আঙ্গুরে কাটা যাবে না, মানে এটা আস্তে আস্তে মুই কাটি লিখছুম তো এমন না। এই দেখো মুই মোটামুটি চিকেন কিমা বানিয়ে ফেলা যাও। আর এদিকে না এলা মা আর হচ্ছে বুনু হচ্ছে ইয়ে করে যাচ্ছে পিএস খাওয়াটা। একটু কি করবো, পিএস কি করে লাগছে কুচি কুচি, আর ওদের আদা কেলায়। চলো আগত কি হওয়া লাগছে দেখান, কিন্তু কম না আজকে কি রান্না হবে। খালি চিকেন এই দেখো কি বানাই যাও, চিকেনের কেমন কিমা বানিয়ে দিছ। মারে মায়ের ওদিকে না হয়ে গেলে পিএস কুচি করা শেষ, আর ইনে এবার শুরু করছে এবার আটা টেকা। এদি পিঁয়াজ কুচি আটা টাকা হইতে হইতে মুই চলে যাম এই পাশে। এবার এইটা খুলিম, দেখো এটার কি অবস্থা। এটার যে অবস্থা দেখো হচ্ছে কি না হয় জানুন না, একটা আগত নিয়ে দেখা যাবে। গরম এলাও আছে, আইলে হয়ে গেছে। তো এটা এবার এলে পরিষ্কার করি নিয়ে তোমাকে দেখে লাগছো একবারে। এবার দিবার লাগছে আটা, হচ্ছে লবণ, মানে আগতে দিয়ে দিছে রিফাইন তেলটা। তো এবার দিবে হচ্ছে তোমার জল দিয়ে দে নাকি। সবাই আসি গেছে বাড়ির, মানে প্রথমে তো ভাবছিলাম মুই একলাই করি ফেলাম, কিন্তু পালুম না, অল্প একনা করিয়ে দাম হাসি গেছ। মানে সেই সহজ জিনিসটা খাবার সেই সহজ, কিন্তু কম নে আলাই কি জিনিস আবার হচ্ছে রেডি হোক, তারপরে তোমার কম। চলো দেখতে থাকো। তো মানে এখন থেকে আটা মাখতে মাখতে এনের অবস্থা খারাপ। আটা এলো নরম হয়নি, আরো নরম হওয়া লাগবে বলে। চিকেনটা মাখা হয়ে গেছে, চিকেনটা মাখা হয়েছে। এটা কোনো হচ্ছে আদা বাটা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে অজিনা মটর, ডালডা সব দিয়ে মিক্স করা হয়েছে। দেখতে পাওয়া যাচ্ছে এই যে পাটার টেংরি, পাটার টেংরি মানে একটা বাসন বসে দিছ। এই যে পেঁয়াজ আছে, আদা আছে, আর হচ্ছে রসুন আছে গোটা, আর লঙ্কা আছে, লবণ দিয়া এবার ডাইরেক্ট এটা জল দিয়ে বসে দিই। চলো ওখানে বুঝে গেছেন যে কি রান্না হওয়ার লাগছে। তো চলো এবার দেখান কি রান্না হয়েছে। এই যে রান্না হয়েছে মোমো, এতক্ষণ ধরে এই যে বানাইলাম আমরা মোমো সবাই মিলিয়া।
তো দেখলে না কেমন কেমন করে বানিয়ে লাগছি। চলো এটা হয়ে গেলা, তারপরে খাওয়া দাওয়া একবারে। এবার হয়ে গেছে বলে সিদ্ধ নেই, উল্টে উল্টে দেখুন কেমন অবস্থা। আরে ঢাক্কান কেন তোলে দেখো কি হয়েছে। ও মোমো হয়ে গেছে, চল না নামা এবার। তো এই যে দিঘির বাবা আছেন, মোমো রেডি হয়ে গেছে। মোমোর সাথে আছে ধনিয়ার চাটনি, আর এইদিকে না স্যুপ রেডি। ও তো চলো এবার আমরা এখানে খাওয়া দাওয়া করি। তোমরা দেখলেন কেমন করে বানাইলাম আমরা চিকেন মোমো। নিজের হাতের চিকেন মোমো আর কি দেবো, খালি খাও। তাহলে তোমরা আমাকে বানায় খাওয়ার বান চিকেন মোমো, কিন্তু সেই খাটনি আছে, অনেক ঝামেলা, সেই ঝামেলা। খাওয়ার মতো কিছু না, হ্যাঁ মনে হচ্ছে। চল তুই খা, তুইও খা। বলে ঠ্যাং কান দিব তো যে বড় বড় তাকানি ওগুলো খাবে না? ছাগল ঠ্যাং না খায়, খালি মোমো খাবে। তা সবগুলো খা। না ছাগলের ঠ্যাং আছে না। টেবির মায়ের হাতের রান্না, মানে উনি বানাইছে মোমো আর উনি এলা খাওয়া যাচ্ছে। কি রে, কি বেশি হয়েছে? ঠিকই আছে। ঠিক আছে। ধনিয়া চাটনিটা না হলে ভাল লাগলে না। খাইলুম এবার স্যুপ দেখুন কেমন টেস্ট হয়েছে। স্যুপ কে রে আমি গোন্দায় অল্প অল্প স্যুপলে এখন গোন্দায়, মানে পাটা ঠ্যাঙানো তাজা তাজা ঠ্যাং না। আজকে মুই একে পুরো খাদক হয়ে গেছো, কয়া কোনো লাভ নাই। তোমরা চাইলে এখন করে বাড়ির বানিয়ে পুরো খাবার পান। তো আর কিছু কম না, ভিডিও এমনি অনেক টাইম লেগে গেছে, সেই দিনতে বানা শুরু হয়েছে মোমো, আর রাত্রি হয়ে গেছে, আর তা আমি খাইতে আসুন। তো দেখা ভালো লাগছে আগের ভিডিও। আর আজকে আর মোমো বানাইছে বুনু, তো আজকে বুনুর জন্য একটা লাইক সবাই দেবেন। চলো।